গাইস, আই এম নে, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি ভিডিও নিয়েছি। আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চলেছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে এই ভিডিওটা বানানোর জন্য, তাদের কথা মাথায় রেখেই আমি ভিডিওটা বানাচ্ছি। তো এই যে ভিডিওটা বানাতে চলেছি সেটা হচ্ছে স্পাইসি ম্যাগি উইথ চিলি। এই চ্যালেঞ্জিং ভিডিওটা আমি বানাতে চলেছি। তো এই যে আমাদের সামনে ম্যাগি আছে, দেখতে পাচ্ছ তোমরা, ম্যাগি আছে। তো আর আমাদের সামনে লঙ্কাও আছে। এখানে হচ্ছে 6টা লঙ্কা আছে, 6টা। তো আমাদের তিনটে করে ডিভাইড হবে লঙ্কা। আর এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো আছে। তো লঙ্কার গুঁড়োটা আমরা আরও স্পাইসি করার জন্য এটাকে ছড়িয়ে দেবো। এটা হচ্ছে টুইস্ট। তো এই ঝাল জিনিসগুলো যে খেয়ে কমপ্লিট করতে পারবে কম টাইমের মধ্যে, সে উইনার হয়ে যাবে। তো খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলে, লাস্ট পর্যন্ত ওয়াচ করো। খুব মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো আমার তো খুব মজা লাগছে যে কে লাস্টে খেয়ে কমপ্লিট করতে পারবে এটা ভেবেই। তো লাস্ট পর্যন্ত ওয়াচ করো, খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। দেখো, দেখতে পাচ্ছ যে আমরা ম্যাগিগুলো নিয়ে নিয়েছি। আর এখানে 3টে করে লঙ্কা দুজনে নিয়ে নিয়েছি। আর এটাকে স্পাইসি করার জন্য আমরা লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দেখতে পাচ্ছ। আরও এটাকে স্পাইসি বানানোর জন্য আমরা লঙ্কার গুঁড়ো দিচ্ছি এর মধ্যে। কী করে যে খাবো সেটা আমরা নিজেরাও যা বুঝতে পারছি না। তো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ভিডিও তো হতে চলেছে। তো আমরা নিয়ে নিয়েছি। তো এবারে তাহলে আমরা খাওয়াটা স্টার্ট করি। তো দেখতে থাকো তোমরা, যখন 1 2 3 বলবো তখন স্টার্ট করবি। একবার করে আমরা ম্যাগি খাবো আর লঙ্কা খাবো। তো যে ফার্স্টে শেষ করতে পারবে, যে ফার্স্টে এগুলো কমপ্লিট করতে পারবে, সে আমাদের কাছে উইনার হয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত ওয়াচ করবো, খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। তো 1 2 3 স্টার্ট। ঝাল, লঙ্কার গুঁড়ো বেশি দেওয়া হয়েছে। খুব ঝাল। লঙ্কা ম্যাগির সাথে লঙ্কা খেতে হবে। একটু উপরে তো দেখতে পাচ্ছেন না। কিচ্ছু বলার নেই, মানে এত ঝাল, তোমাকে কি বলবো আমি। এখানে লঙ্কার গুঁড়ো প্লাস এখানে কাঁচা লঙ্কা। Oh no! জলও নিয়ে। Oh no! अगर हम करें तो करें क्या, बोले तो बोले। गजब बेइज्जती है। আমার একটা লঙ্কা কমপ্লিট হয়ে গেছে খাওয়া। নেক্সট। গড, আমি এত লঙ্কা কোনো দিনও খাইনি, মানে কোনো দিনও খাইনি।
হালত খারাপ আছে। প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল। পাচ্ছি না, পাচ্ছি না আর খেতে। প্রচুর ঝাল, কি বলবো, প্রচন্ড ঝাল, মানে প্রচন্ডই ঝাল। দুটো লঙ্কা তোর খাওয়া গেল, আমার এখনো লঙ্কা খাওয়া যাচ্ছে না। আর তার উপরে লঙ্কার গুঁড়ো। গাইস, আমার দুটো লঙ্কা কমপ্লিট হয়ে গেছে এখানে, আমার দুটো লঙ্কা এখানে কমপ্লিট হয়ে গেছে, আর একটা লঙ্কা আছে। আমার কিন্তু দুটো লঙ্কা কমপ্লিট হয়ে গেছে খাওয়া, দেখতে পাচ্ছ আমার একটা লঙ্কা বাকি আছে, একটা লঙ্কা বাকি আছে। समझ रहे हो समझ रहे हो आप? পাচ্ছি না, প্রচণ্ড লঙ্কা, প্রচণ্ড ঝাল, মানে আমি বলার কিছু বলতে পারছি না। মানে খাওয়া যাচ্ছে না। মানে প্রচন্ড ঝাল, আমরা কিছু বলার নেই। দুটো লঙ্কা আবার একটা হাফ, ওর এখনো দুটো লঙ্কা আছে আর আমার এখন হাফ লঙ্কা। ম্যাগির সাথেই শেষ করতে হবে, আর যদি লঙ্কাটা পড়ে থাকে তাহলে ও জিততে পারবে না। অসম্ভব হয়ে যাচ্ছে খাওয়া, এত ঝাল না, খেতে পাচ্ছি না, প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হচ্ছে। এত ঝাল সত্যি খাওয়া যাচ্ছে না। ভেবেছিলাম আর হচ্ছে আর, কারণ প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। পাচ্ছি না খেতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ আমার এতটুকু লঙ্কা বাকি আছে, খুব কষ্ট হচ্ছে। আর এই লঙ্কাগুলো খেতে গিয়েও কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে আমাদের গুঁড়ো লঙ্কা আছে, মানে এত মানে মুখ জ্বালা হচ্ছে, প্রচুর মুখ জ্বালা হচ্ছে। ওর ম্যাগিটা প্রায় শেষ হয়ে এসছে, কিন্তু ওর এখন লঙ্কা দুটো বাকি আছে, আর আমার লঙ্কা শেষ হয়ে এসছে, এতটা লঙ্কা বাকি আছে, হাফ লঙ্কা বাকি। খুব কষ্ট হচ্ছে। শুধু তোমাদের জন্য আমি চ্যালেঞ্জটা করলাম, কারণ আমি লঙ্কা এমনিতে পছন্দ করি না, লঙ্কা আমি খাই না। তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে, তাই আমি চ্যালেঞ্জটা করলাম। আর লঙ্কা আমি খেতে পারছি না। আমি চেষ্টা করছি খাওয়া, কিন্তু কতটা খেতে পারবো আমি জানি না। প্রচণ্ড ঝাল, আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটা ঝাল লাগছে না, অসম্ভব হচ্ছে, অসম্ভব। কষ্ট হচ্ছে, মানে আমি अगर বলে हम करें तो বোঝাতে পারবো না, करें এত क्या, কষ্ট बोले तो হচ্ছে। बोले আমি খেতে পাচ্ছি না আর, বিশ্বাস করো আমরা আর একদম খেতে পাচ্ছি না, কারণ এতটা আমার এখনো ম্যাগি বাকি আছে আর লঙ্কা এতটা বাকি আছে, কারণ খুব খুব পাচ্ছি না। আর এর প্রায় ম্যাগি শেষ হয়ে এসছে, কিন্তু লঙ্কা এখন একটা বাকি, দুটো লঙ্কা বাকি, মানে একটা আর একটা হাফ লঙ্কা বাকি। আর আমাদের যেটা বাকি হচ্ছে সেটা হচ্ছে এতটা ম্যাগি বাকি, আমি আর খেতে পাচ্ছি না। এখানে 3 প্যাকেট ম্যাগি ছিল, কারণ এনাফ হয়ে গেছে, আর খেতে পাচ্ছি না আমরা সত্যিকার। আর আমি এটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি না,
তো এই চ্যালেঞ্জটা আমরা এখানেই পোস্টপন করছি, আর তোমাদের জন্যই আমরা এই শুধু চ্যালেঞ্জটা নিয়েছি, কারণ এত ঝাল আমাদের খাওয়া মানে পক্ষে সম্ভব না। আর আমরা উঠে এক্ষুনি জল খাবো, কারণ আর এখানে বসে থাকতে আমি পারছি না। আর যদি একটুখানিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ কমেন্ট করে জানিও যেগুলো আমরা যেই চ্যালেঞ্জগুলো পারবো সেগুলো তোমরা দিও, সেগুলো আমরা অবশ্যই করবো। কিন্তু এই চ্যালেঞ্জটাই পারছি না করতে প্লিজ, আর একদম পাচ্ছি না। তো একটু জল খাবো আর একদম পাচ্ছি না। তো প্লিজ যারা আমাদের নতুন দেখছো, প্লিজ যাদের কাছে ভিডিওটা যাচ্ছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করো, লাইক করো, আর বেশি বেশি করে একটু কমেন্ট লাইক করো। তো আমাদের কমেন্ট লাইকটা করলে কী হয় বলো তো, আমাদের আরও ইন্টারেস্টটা বাড়ে ভিডিও করার। নাহলে এত কষ্ট করে ভিডিও বানাই, যদি এতে মানে কেউ লাইক না দাও, কমেন্ট না করো, তাহলে আমাদের মানে মনটা পুরো ভেঙে যায়। তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মধ্যে টাটা, বাই। নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি, বাই।